এই দেখুন পার্সে মাছ একদম এক থালা ভর্তি 2 কিলো পার্সে মাছ আছে আর প্রত্যেকটা পার্সে মাছের সাইজ একদম এক রকম। হ্যালো এসে গেছি ভালো। আজকে টক হবে, আজকে টক হবে, টক খাবো ভালো। ভালো হবে, হ্যাঁ ভালো হবে। হ্যাঁ, তার সঙ্গে কলমি শাক রান্না হবে, লবণ হলুদ গুঁড়ো মাছের ভেতরে যাতে লবণ আর হলুদ খুব ভালো করে ঢুকে এই যে এইভাবে একটু ভালো করে মাখিয়ে নেব। এই আমের কাসন্ডি, এই আমের কাসন্ডি দিয়ে অম্বল হবে আজকে পার্সে মাছ দিয়ে। হ্যাঁ আবার শাক ভাজা হচ্ছে, আবার একটা তরকারি হচ্ছে। হ্যাঁ দাদু গো, বলো। ভালো আছো? আরে ভালো আছি বলে তো আমি এখানে আসতে পারছি, টানলে না না শুয়ে বলে থাকো। এই মাছগুলো একটু কড়া করে ভাজলাম টকের জন্য, আর ঝালের মাছগুলো একটু কম করে ভাজবো। কালো জিরে, টমেটো কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দেবো চেরা কাঁচা লঙ্কা। লবণ, খুব ভালো করে মশলাটা কষে নেব। জল, প্রত্যেকটা মাছ কিন্তু গোটা গোটা আছে, একটুকু ভেঙে যায়নি। গোটা গোটাই তো খাবো। দেখেই জিভে জল চলে আসবে। আহা, জল। এবার আম কাসন্দি জলে গুলানো আছে দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লবণ আর একটু জল দেব। ভেজে রাখা মাছ, সর্ষে বাটা, চিনি, সর্ষের তেল, পার্সে মাছের ঝাল আর এই হচ্ছে পার্সে মাছের টক। এইভাবে ঝাঁকটা ঝরঝরা হবে, খুব খেতে ভালো লাগে। কলমি শাকের তরকারি, পার্সে মাছের ঝাল, আবার পার্সে মাছের টক। না মেসমশাই, হ্যাঁ খুব ভালো করে খাও। হ্যাঁ হ্যাঁ মেসমশাই, গোটা গোটা পার্সে মাছের ঝাল। আচ্ছা দাও। আমের কাসন্ডে দিয়ে পার্সে মাছের টক। মাছগুলো সব পাতে দিয়ে দেবো, বড় বড় মাছ তো বাটিতে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রথমে শাক দিয়ে খাবো। শাক রান্নাটা খুব ভালো হয়েছে। ভালো হয়েছে। সবসময় ভাজা খাই, মাঝে মাঝে এরকম তরকারি করে খেলেও ভালো লাগে। সব রকমই করে খেতে ভালো লাগে, একরকম প্রত্যেকদিন একই জিনিস খেতে ভালো লাগে। শাকটা যা রান্না হয়েছে নি, শাকটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুর দিকে বলে দাও, বলে এরকম করে শাক রান্না করে খাবে, কলমি শাক। হ্যালো বন্ধুরা, দেখতেছেন তো নাকি? এইভাবে শাক রান্না করে খাবেন, শুধু শাক নয় প্রত্যেকটা তরকারি। আজ আমাদের আইটেম 3 রকমের হয়েছে, 3 রকমই তোমরা দেখতে থাকো। আমরা খাচ্ছি, তোমরা দেখো। হ্যালো, পার্সে মাছের ঝাল যেমন স্বাদ তেমন রান্নাটাও হয়েছে দেখুন। এরকম কলমি শাক দিয়ে ভাত খেলে মুখে লেগে থাকবে। আমি আর টকের হলেও খাওয়া তো দিই না, আমি টকটা খাই। চায়ের মতো করতেছ।
দাদিকে শোনালাম। ফারসে মাছের দারুণ টেস্ট। যা টেস্ট। পপি তো নেই, পপি থাকলে আমাদের সঙ্গে খেত। পপি পরীক্ষা নিয়ে হসপিটাল গেছে। আহ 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 মিশে মিশে টক চাটনি খুব মজা। এটা খুব ভালো লাগে। পার্শে মাছের টক যা লাগে না। আমি তো ঝালের মাছ খেয়ে নিয়েছি, এবার টকের মাছ খাবো। টকের মাছ আরো বেশি ভালো লাগবে। পার্শে মাছটা টকিটা বেশি ভালো লাগে। আমরা যখন বাড়িতে পার্শে মাছ কিনতে পারি কি ঝাল করতাম নি, টক শুধু টকই। এখন দুদিন ধরে টক। তুমি তো টক চমকে গেলো, আমি ভাতে মাখি খাবো। খাওয়া ভালো লাগে। হেভি টেস্ট। তোমার দেখে দেখি আমিও মাখিয়ে খাচ্ছি। আবার দাদুও খাচ্ছে, দেখো। আজকে কিন্তু 3টে রান্নাই কিন্তু দারুণ হয়েছে। আজকে 3টে রান্না কেমন লাগলো তোমরা জানাবে। আর পার্শে মাছ পেলে এরকম পার্শে মাছের আমের কাসনটি দিয়ে টক করে খাবে, খেয়ে খুব মজা লাগবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিও। এই মাছটা আমার দিকে চেয়ে আছে, হাঁ করে আছে। তুমি খাবে বলে। হাঁ করে আছে, দেখো না। দেখছো, দেখছো? হ্যালো, হাঁ বন্ধ করে দিচ্ছি আমি একবারে, এক কামড়। হ্যাঁ, হাঁ বন্ধ হয়ে যাবে। সুন্দর জিনিস, অপূর্ব।